এটাতে মানে গরুটা পরিশ্রম করতে কোনো খরচ নাই? খরচ নাই, আর ওটাতে মেশিন তেল খরচ আছে, মেশিন খরচ আছে এলাকার। পরিশ্রম বেশি নাকি কম? কোনটা? এই গরুটার? হ্যাঁ, গরুটার মানুষ তারা পরিশ্রম। এখানে 3টা জিপ, আর ওখানে হলো আপনার 1টা জিপ। হ্যাঁ, যন্ত্রপাতি এলো কথা। এবার আলুর ফলন কেমন? আলুর ফলন আল্লাহর রহমতে খুব ভালোই। বিঘাতে কোনে কি এটা? গরুর হালটার মতো সুবিধা কোনোটাই নেই। গরুর হালটা মনে করেন ওই যে আলু কাটে না। হ্যাঁ, আর মেশিনের হালে অনেক আলু নষ্ট হয়। তাহলে এটার কি হচ্ছে সুবিধা একটু বলেন আপনি। এইটার সুবিধা খুব ভালো, মানে আলু কাটে না ওটা? আলু কাটে না বা ফ্রেশ থাকে, আর মেশিনেরটার ময়লা লাগে বা কাটা যায়, এই ধরনের হয়। এটাতে কোনো খরচ হচ্ছে? এটাতে খরচও কম, আর ওটার খরচ কিন্তু বেশি। এই যন্ত্রটার নাম কি? এটা আলু চাষ করা হতো। আলু চাষ করা যন্ত্র? হ্যাঁ। এটার সুবিধা কি? এটা সুবিধা, তাড়াতাড়ি হাল ফাটা যাবে, লোকের তাড়াতাড়ি হয়ে গেল। তাড়াতাড়ি হাল চাষ করা যায়। একদিনে কয় বিঘা হাল চাষ করা যায়? 6 বিঘা, 6-7 বিঘা। 6-7 বিঘা? হ্যাঁ। তাহলে আপনার একদিনে যদি 6-7 বিঘা চাষ করা যায়, আপনি 1 বিঘাতে কয় টাকা নেন? 600, 550 কাহতে 600 দে। 7 বিঘা হলে তাহলে দিনে 3,500। আপনার খরচ যাচ্ছে কত? 400। এই তেল খরচ। তেল খরচ যাচ্ছে।